আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও চলে আসি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। মূলত কিসিও এর ইয়ারবাডস নিয়ে। এটাতে কি কি স্পেসিফিকেশন আছে আজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এটাতে মূলত বিল কোয়ালিটি ভালো দেখে আমি এটা চয়েস করে আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা কি আপনাদের জন্য বেটার হবে কিনা সব আনবক্সিং এর মাধ্যমে বলে দেব। তো চলেন শুরু করা যাক। I'll fuck you like a porn star, yeah. See, I want you and all your friends, yeah. Pushing the molly down with water, yeah. We weed smoking in the Benz. I know that friends, they told her no, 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 no. It's so hard to trust again. I'm touching on her. তো চলেন আনবক্সিং করি। এটাতে কি কি স্পেসিফিকেশন আছে সব আপনাদেরকে বলে দেব। এটা টু ওয়্যারলেস ইয়ারবাডস। তো